হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 21 শতকে যোগাযোগ ব্যবস্থায় রেল ছাড়া পৃথিবীর কোনো দেশের পক্ষে টিকে থাকা কঠিন। বিশেষজ্ঞরা এমনটাই মনে করেন। কিন্তু অবাক করার মতো তথ্য হচ্ছে এখনও বিশ্বের বহু দেশে রেল লাইন নেই। চলুন দেখে নেওয়া যাক কোন কোন দেশে রেল চলে না। ওমান, মরুভূমি শহর ওমানেও রেল লাইনের কোনো চিহ্ন নেই, যদিও পৃথিবীর অনেক দেশেই মরুভূমি দিয়ে রেল লাইন বসানো হয়েছে। ভুটান, হিমালয়ের কূলে ছোট্ট দেশ ভুটান, পাহাড় কেটে সেখানেও রেললাইন বসানো হয়নি, সমস্ত যোগাযোগই সড়ক পথে হয়। ইয়েমেনেও ট্রেন চলে না, সেখানেও পরিবহন ব্যবস্থা দাঁড়িয়ে আছে সড়কের উপর নির্ভর করে। লিবিয়া, আফ্রিকার শক্তিশালী দেশ লিবিয়াতেও ট্রেন চলে না, অদূর ভবিষ্যতেও রেললাইন বসানোর কোনো পরিকল্পনা তাদের নেই। কাতারেও এত বছর রেললাইন তৈরি হয়নি। রুয়ান্ডা, গৃহযুদ্ধে বিধ্বস্ত রুয়ান্ডায় অনেক কিছুই নতুন করে তৈরি করতে হয়েছে বর্তমান সরকারকে, তবে রেলপথ সেখানে আগে ছিল না, এখনও নেই। আইসল্যান্ড, বরফে ঢাকা আইসল্যান্ডে পরিবহন ব্যবস্থা খুবই উন্নত, কিন্তু সেখানেও রেলপথের কোনো চিহ্ন নেই। পাপুয়া নিউগিনি সমুদ্রের মাঝে ছোট্ট একটি দ্বীপ, এত ছোট তার আয়তন যে রেলপথের প্রয়োজন হয় না। ম্যাকাও, দক্ষিণ ও পূর্ব এশিয়ার আরও একটি ছোট দেশ, নাম ম্যাকাও, সেখানেও রেলপথের কোনো ব্যবস্থা কোনো দিন ছিল না। মাল্টা, উপরে ইতালি, সিসিলি এবং দক্ষিণে আফ্রিকার বালুচরা, তারই মাঝখানে ছোট্ট দেশ মাল্টা। দ্বীপ রাষ্ট্রটিতে রেল লাইনের কোনো প্রয়োজন হয় না। হাইতি, ভূমধ্যসাগরীয় এই দেশটিও আয়তনে নেহায়েত ছোট, রেল লাইনের প্রয়োজন হয়নি এখনও। সোমালিয়া, পৃথিবীর দরিদ্রতম দেশগুলির অন্যতম সোমালিয়া, নিত্যদিন লেগে রয়েছে সমস্যাও, সে দেশেও কোনো দিন রেললাইন তৈরি হয়নি। সুরিনাম, দক্ষিণ আমেরিকার উত্তর পূর্বে কোণে অবস্থিত ছোট দেশ সুরিনাম, রেল চলে না সেখানেও। নাইজার, আফ্রিকার এই দেশটিও খুবই গরিব, রেলপথ বসানোর চেষ্টাও কখনো হয়নি সেখানে। চাঁদ, মরুভূমির দেশ চাঁদ, একাধারে গরিবও দেশটি, কখনো রেল লাইন পাতা হয়নি সেই দেশে। সাইপ্রাস পর্যটনের জন্য খুবই সমৃদ্ধ, তবে সেখানেও কোনো দিন রেল যোগাযোগ ব্যবস্থা হয়নি। পূর্ব তিমুর দ্বীপের অর্ধেকটা জুড়ে তৈরি রাষ্ট্র পূর্ব তিমুর, আয়তনে এতই ছোট সেই দেশে রেল যোগাযোগের কোনো প্রয়োজনই হয় না। গিনি বিসাউ, দক্ষিণ আফ্রিকার ছোট্ট একটি রাষ্ট্র গিনি বিসাউ, সেখানেও কোনো দিন ট্রেন চলেনি। মার্শাল আইল্যান্ড, প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের ছোট দেশ মার্শাল আইল্যান্ড, সেখানেও কোনো দিন রেলপথ তৈরি হয়নি, ট্রেনের প্রয়োজনও হয়নি। মরিশাস, বিশ্বের পর্যটন মানচিত্রে অন্যতম মরিশাস, প্রতি বছরই লক্ষ লক্ষ পর্যটন যান এই দ্বীপপুঞ্জে, তবে দেশটির আয়তন এতই ছোট যে কোনো দিন রেলপথ তৈরির প্রয়োজনই পড়েনি সেখানে। ত্রিনিদাদ অ্যান্ড টোবেগো, ভূমধ্যসাগরীয় ত্রিনিদাদ অ্যান্ড টোবেগোতে কোনো দিন রেল যোগাযোগের তৈরিও হয়নি। মাইক্রোনেশিয়া, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপরাষ্ট্র মাইক্রোনেশিয়া, কোনো দিন সেখানে রেলপথ তৈরি হয়নি। সান মারিনো, ইতালির উত্তরে পাহাড় ঘেরা সান মারিনো একটি ছোট্ট দেশ, বাইক রেসিংয়ের জন্য বিখ্যাত, সেই দেশে কোনো দিন রেলপথ তৈরি হয়নি। সলোমন আইল্যান্ড, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের শতাধিক দ্বীপ নিয়ে তৈরি সলোমন আইল্যান্ড, দ্বীপরাষ্ট্রটিতে কখনো রেলপথ তৈরি করা সম্ভবত হয়নি জলের কারণে। টঙ্গু, আয়তনে একেবারে ছোট প্রশান্ত মহাসাগরীয় দেশ টঙ্গু, সেখানে কোনোদিন রেলপথ তৈরি হয়নি। তুবালু, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের আরেক দ্বীপরাষ্ট্র তুবালু, স্বাভাবিক কারণেই সেখানে কোনোদিন রেলপথ তৈরি হয়নি। বনুয়াতু, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের আরেক দেশ বনুয়াতু, আর সমস্ত প্রতিবেশীর মতো সেখানেও কোনোদিন রেলপথ তৈরি হয়নি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।